নমস্কার বন্ধুরা, আপনাদের আমাদের এই নতুন ভিডিওতে অনেক অনেক ওয়েলকাম। আজকে আমি তোমাদের সবার সাথে কিছু স্পেশাল কয়েকটা হেলদি ডিশ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যেগুলো তোমরা তোমাদের বাড়িতে অবশ্যই একবার না একবার ট্রাই করে দেখতে পারো। শুধু যেগুলো হেলদি তা না, দে আর ভেরি ভেরি টেস্টি টু। তবে তার আগে তোমাদের সকলকে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ একটা জিনিসও যেন মিস না হয়, সে কারণে ভিডিওটি প্রথম থেকে একদম শেষ অবধি অবশ্যই দেখো। আমরা প্রত্যেকের বাড়িতেই তরি তরকারি কাটা হয়, কম বেশি সবার বাড়িতেই ভেজিটেরিয়ান আইটেমস নিশ্চয়ই করা হয়, কিন্তু তোমরা অনেকেই হয়তো জানো না যে ভেজিটেরিয়ান যে আইটেমসগুলো, এদের যে খোসাগুলো থাকে তাদেরকে দিয়ে কিন্তু নানা রকমের টেস্টি ক্রিস্পি কিন্তু হেলদি খাবার বানানো যায়। মানে শাকসবজির অনেক এমন জিনিস থাকে, অনেক পার্টস থাকে যেগুলোকে হয়তো তোমরা খাও না, ম্যাক্সিমামই খায় না, কিন্তু সেগুলোকে দিয়ে কিন্তু তোমরা ছোটো ছোটো নানা রকমের রান্না বানিয়ে নিতেই পারো, যেগুলো খেতেও সুস্বাদু এবং স্বাস্থ্যকর। আজকে আমি প্রথমত তোমাদেরকে কাঁচা কলার খোসার ব্যাপারে একটা ছোট্ট আইটেম তোমাদের দেবো। এমনি তো আমরা সবাই জানি যে কাঁচা কলা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী, বিশেষ করে যাদের প্রচুর পরিমাণে অ্যানিমিয়া আছে, যাদের প্রচুর পরিমাণে আদার ডিসফাংশনিংস আছে কোনো অর্গানসে, তো তাদের জন্য বা পেট খারাপে কাঁচা কলা কিন্তু অমৃতের মতো কাজ করে। এবং এই কাঁচকলার যে শুধু ফলটা কাজ করে তা না, কাঁচকলার যে খোসাটা থাকে যেটাকে আমরা যেহেতু হাত আঠা আঠা হয়ে যায় বলে অনেকেই তোমরা ফেলে দাও, তোমরা কিন্তু কাঁচকলাটাকে কাটার সময় খোসাটাকে দয়া করে এবার থেকে আর ফেলো না, কেন খোসার মধ্যেও কিন্তু সেই পরিমাণ মতোই গুণাগুণ থাকে যতটা তার ফলে থাকে। কী করবে, কীভাবে খাবে, একটা সিম্পল রেসিপি। খোসাটাকে যেমন হলুদ জলে ডুবিয়ে যেমন তোমরা কাঁচকলাটাকে কাটো, ওই খোসাগুলোকেও সেরকমই হলুদ জলে ডুবিয়ে নাও এবং খানিকক্ষণ পরে ওর কষটা ছেড়ে গেলে সেটাকে বেসনে ডুবিয়ে ডুবিয়ে সুন্দর করে কেটে বেসনে নুন লঙ্কা হলুদ গুঁড়ো যা যেরকম টেস্ট লাগে সেরকম ডুবিয়ে বানিয়ে গরম গরম পকোড়া বানিয়ে নাও। গরম ভাতে ওই পকোড়া খুবই সুস্বাদু লাগবে এবং স্বাস্থ্যকরও, কারণ কাঁচকলার ওই পকোড়াগুলোতে এমন কিছু তেল লাগে না। এছাড়া অনেকেই আছে তোমরা যারা লাউ শাক খাও না বা লাউ শাক করা পছন্দ করো না, তা তোমাদের জন্য লাউ শাক